আমরা অনেকে এক জোড়া বা দুই জোড়া বা তিন জোড়া পাখি পালি। এই যে পাখি যখন পালতে যায় তখন কিন্তু আমাদের বিভিন্ন ধরনের ভুল হয়ে থাকে। এই যে ভুলগুলো আমরা নতুন হয়ে থাকি বা পুরাতন হয়ে থাকি, আমরা কিন্তু সকলেই কম বেশি এই ভুলগুলো আমাদের দ্বারা হয়ে থাকে, এবং বিশেষ করে নতুন আমরা যারা আছি আমাদের দ্বারা এই ভুলগুলো বেশি হয়ে থাকে। এই যে ভুলগুলো হয়, এই ভুলগুলোর ফলে হয় কি, আমাদের পাখিগুলো জীবন এবং মৃত্যুর সন্ধিক্ষণে চলে আসে, এবং আমরা যদি সঠিকভাবে টেক কেয়ার করতে না পারি, সঠিকভাবে দেখভাল করতে না পারি, তাহলে কিন্তু আমাদের পাখিগুলোর মৃত্যুর দিকে ধাবিত হবে, পরবর্তীতে পাখিগুলো মারা যায়। এই ভুলগুলো আমরা কি করে থাকি, এবং এই ভুলগুলো আমরা কি ধরনের এর থেকে বাঁচায় আসতে পারি, এবং এই ভুলগুলো কি, সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি মামুন, বাডি স্টোরি চ্যানেল বিএসিতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিও শুরুতে বরাবর অনুরোধ থাকবে, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। আজকে অনেকদিন পরে আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বেশ কিছুদিন যাবৎ হোয়াটসঅ্যাপে এবং হচ্ছে আপনার ফেসবুকে এবং ফেসবুক গ্রুপে বিভিন্ন ধরনের প্রশ্ন পাচ্ছিলাম যে পাখির বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছিল, এবং পাখি বিভিন্ন কারণে আমাদের পাখিগুলো মারা যাচ্ছিল, এবং বিশেষ করে যে পাখিগুলো মারা যাচ্ছিল এগুলোর কিছু কমন একটা কারণ এবং কিছু কমন একটা বিষয়গুলোর জন্য আমাদের এই পাখিগুলোর সমস্যা হচ্ছিল। বিশেষ করে নতুন যারা আমরা নতুনভাবে পাখি পালছি বা নতুনভাবে পাখি পালার চেষ্টা করতেছি, বা অনেকে আমরা যারা দীর্ঘদিন পাখি পালন করতেছি, তারপরেও দেখা যাচ্ছে যে বেশ কিছু ক্ষুদ্র এবং খুবই ছোট সামান্য কিছু ভুলের কারণে আমাদের পাখিগুলো মারা যাচ্ছে। এই ভুলগুলো কি, বা যে ভুলের কারণে আমরা আমাদের পাখিগুলো মেরে ফেলতেছি বা মারা যাচ্ছে, সেই ভুলগুলোর এক নম্বর আছে যেটা, সেটা হচ্ছে আপনার খাঁচার সাইজ। অর্থাৎ আমরা যারা নতুন পাখি পালতেছি বা যারা পুরাতন পাখি পালতেছি, অর্থাৎ আমরা যারা নতুন যারা পাখি পালতেছি বা পুরাতন যারা পাখি পালতেছি, আমাদের কিন্তু খাঁচা নির্বাচন করতে গিয়ে আমরা বিশাল বড় একটা ভুল করে ফেলি। অর্থাৎ দেখা যায় যে আমি কি ধরনের পাখি পালবো, এবং এই পাখিগুলো দিয়ে আমি কি একে ব্রিডিং করাবো নাকি শুধু ঘরের সৌন্দর্যের জন্য রাখবো, এটা কিন্তু ঠিক করতে পারি না। ফলশ্রুতিতে আমরা কি ধরনের খাঁচা পাখিকে দেব সেটাও কিন্তু আমরা জানি না। তাতে হয় কি, আমাদের পাখির যে ধরনের অ্যাক্টিভিটি থাকা দরকার ছিল, যে ধরনের পাখির উৎফুল্লতা থাকার দরকার ছিল, সেটা কিন্তু আর থাকে না। এই যে না থাকার অন্যতম কারণ হচ্ছে আমাদের পাখির খাঁচা নির্বাচন করতে না পারা। অর্থাৎ আমি কোন পাখিকে কি ধরনের খাঁচা দিব, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এবং এই ভুলটা কিন্তু আমরা প্রায় সময় করে থাকি। দেখা যায় যে বিশাল বড় একটা পাখির জন্য ছোট একটা খাঁচা দিয়ে রাখতেছি। আপনার খাঁচা বড় হলে কোনো সমস্যা নাই, পাখি যত ছোট হোক বা বড় হোক, তার যদি খাঁচা যদি বড় হয়, তাহলে এটা পাখির মেন্টালি ফিট থাকে, পাখি স্বাস্থ্যগত ফিট থাকে। আর আমরা যারা ব্রিডিং করি তাদের জন্য তো পাখির এই আপনার মেন্টালি এবং হেলথ ফিট রাখার জন্যে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে পাখিকে ফ্লাইট দেওয়া। আর এই বড় ফ্লাইট দেওয়ার জন্য বড় খাঁচা কোনো বিকল্প নাই, এছাড়া কলোনির তো কোনো বিকল্প হয়েই না। তো যেটা বলতেছিলাম যে আমরা অনেক সময় খাঁচা নির্বাচন করতে ভুল করে থাকি। আমি এখানে একটা খাঁচার ছবি আপনাদের দেখাচ্ছি, যে এই যে রাউন্ড সাইজের যে খাঁচাটা, এই অনেকে আমরা শখ করে বা ঘরের সৌন্দর্যের জন্য এই রাউন্ড সাইজের যে খাঁচাগুলো আছে সেগুলো আমরা পাখিকে দিয়ে থাকি। এই ধরনের খাঁচায় কিন্তু পাখি বেশি দিন সার্ভাইভ করতে পারে না, বা পাখি কিন্তু বেশি দিন বাঁচতে পারে না। এখানে শুধুমাত্র পাখি খায় আর উঠে, খায় আর উঠে। এখানে কিন্তু পাখির কোনো খেলাধুলার জায়গা বা কোনো অ্যাক্টিভিটির জায়গা কিন্তু থাকে না। প্রকৃতিতে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন যে পাখি কিন্তু উপর দিকে উড়ে না, পাখি কিন্তু সমান্তরাল ভাবে উড়ে বা এরকম উঁচা নিচু ভাবে উড়ে। তো আমাদের খাঁচা যদি এরকম রাউন্ড শেপের হয়, তাহলে এই পাখিটা কিভাবে উড়বে? সে তো উপর নিচে উঠতে পারে না। তাই আমাদের খাঁচাগুলো হবে একদম লম্বাটে বা রাউন্ড শেপের, যাতে করে আমাদের এই পাখিগুলোর সঠিকভাবে উঠতে পারে এবং সঠিকভাবে তার স্বাস্থ্য ফিট রাখতে পারে। তাই খাঁচার সাইজটা খুবই গুরুত্বপূর্ণ। হয়ে আমি শখ করে এক জোড়া বা দুই জোড়া পাখি পালি, কিংবা আমি ব্রিডিংয়ের জন্য পাখি পালি, তাহলে খাঁচার ক্ষেত্রে আমাদের ভুল করা যাবে না। দুই নম্বর যে ভুল করি সেটা হচ্ছে আমরা যে খাঁচার যে লাঠিগুলো দেই, অর্থাৎ আমরা যে খাঁচায় যে পাখিটা বসবে বা পার্টস যেটা দেয় আর কি, সেটা আসলে কিসের দিব বা কেমন দিব বা কি আকৃতিতে দিব, এটা কিন্তু একটা বিশাল বড় একটা প্রশ্ন হয়ে থাকে। গবেষণায় দেখা গেছে পাখির যে আপনার বসার যে ধরন, এই বসার ধরনের উপরে পাখির মেন্টাল ট্রেস অনেকটা সময় আপনার দেখা দেয়। পাখির যে বসার জায়গাটা যদি যদি সঠিক না হয় এবং বিভিন্ন ধরনের না হয়, তাহলেও কিন্তু আমাদের পাখিগুলো বিভিন্ন ধরনের মানসিক সমস্যার মধ্যে পড়ে যায়, এবং মেন্টাল বিভিন্ন ধরনের সমস্যা পড়ে যায়। ফলশ্রুতিতে পাখির যে ফেদার প্লাকিং হয়ে যায়, পাখির তার বাচ্চাকে ঠিকমতো খাওয়ায় না, পাখির ঠিকমতো মেটিং করতে চায় না, এই ধরনের বিভিন্ন রকমের সমস্যা কিন্তু পাখির মধ্যে পরিলক্ষিত হয়। তাই এই আমরা কি ধরনের লাঠি দেবো, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং নতুন অবস্থায় আমরা প্রায় সময় দেখা যায় যে সৌন্দর্য বৃদ্ধির জন্য বা সুন্দর দেখার জন্যে
প্লেন আকৃতির বা আপনার গোল আকৃতির কি করে হয় পাইপ দিয়ে যাই কিংবা রড দিয়ে দিই বা এই একদম প্লেন এক ধরনের কাঠ দিয়ে দিই, যেগুলোর মধ্যে পাখির গ্রিপ করতে খুবই সমস্যা হয়ে যায়। অনেকে আমরা বলি যে আমাদের পাখি ঠিকমতো ব্রিড করতেছে না বা আমাদের পাখির ডিমগুলো ফার্টাইল আসতেছে না, এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে পাখি ঠিকমতো মেটিং করতে না পারা। আর পাখি মেটিং করার জন্য তার গ্রিপটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ পাখি যদি ঠিকমতো তার যে যখন মেটিং করবে সে যদি ঠিকমতো গ্রিপ করতে না পারে তখন কিন্তু সে পড়ে যাবে, ফলশ্রুতিতে প্রপার মেটিং হবে না এবং ফলশ্রুতিতে আমাদের পাখির ডিমগুলো আনফার্টাইল হবে, পাখির মধ্যে থেকে বাচ্চা আমরা পাবো না। এছাড়া দেখা যায় যে পাখির যে আপনার বসার লাঠিগুলো একটু চিকন, একটু মোটা, একটু আড়াআড়ি বিভিন্ন ধরনের আকৃতিতে হলে হয় কি পাখি বিভিন্ন সময় একটু ভালো এরকমভাবে গ্রিপ করে, কোনো সময় এইভাবে গ্রিপ করে, কোনো সময় এইভাবে গ্রিপ করে। এই যে তার যে গ্রিপ করার যে ধরন বা তার যে গ্রিপ করার যে স্টাইল, এতে কিন্তু পাখির পায়ের একটা ব্যায়াম হয় এবং তার মাসেলসের একটা আপনার ভারসাম্যতা ঠিক রাখে। ফলশ্রুতিতে পাখির মেন্টাল যে স্ট্রেসগুলো আছে এগুলো থেকে দূরে থাকে এবং পাখি সুন্দর এবং ভালো থাকে। তাহলে পাখির যে পার্টসগুলোটা আছে এগুলো পাখির জন্য বা আমাদের পাখির দেওয়ার ক্ষেত্রে একটু সতর্ক হতে হবে এবং এই ভুলগুলো আমরা প্রায় সময়ই নতুন এবং পুরাতনরা কিন্তু করে থাকি। 3 নম্বর যে বিষয়টা আছে সেটা হচ্ছে আমরা অনেকে বিশেষ করে বাজারিঘর পাখিকে আমরা খেলনা দেই, অর্থাৎ পাখির যে খেলে এর জন্য খেলনা দেই। এই যে খেলনাগুলো দেই, এই খেলনা কিন্তু আপনার বিভিন্ন ধরনের মানের, বিভিন্ন ধরনের হয়ে থাকে। প্লাস্টিকের খেলনাও হয়ে থাকে, কাঠের খেলনাও হয়ে থাকে, অনেক সময় দেখা যায় যে আপনার ওই যে টিনের খেলনাও হয়ে থাকে। এখন আমরা পাখিকে কি ধরনের খেলনা দিব এটার উপরে কিন্তু নির্ভর করে আমাদের পাখির লাইফ টাইম কেমন হবে, আমাদের পাখির যে স্ট্রেস কীরকম যাবে সেটা কিন্তু। অনেকে আমরা যারা প্লাস্টিকের খেলনা দেই এটা কিন্তু খুবই একটা মারাত্মক ভুল করে থাকি আমার দৃষ্টিকোণ থেকে। কারণ পাখির আপনার কাজই হচ্ছে সারাক্ষণ কিছু না কিছু খাওয়া, কিছু না কিছু চাবানো। এই যে চাবায় পাখি যখন প্রকৃতিতে থাকে তখন সে কিন্তু কাঠ চাবায়, আপনার বিভিন্ন রকম মাটি চাবায়, বিভিন্ন ধরনের পাতা চাবায়। কিন্তু আমি যখন নাকি তাকে খাঁচার মধ্যে দিব, তখন তাকে আমি প্লাস্টিকের খেলনা দিব বা তখন আমি তাকে আপনার কেমিক্যালের খেলনা দিব, তখন সে কি করবে ওইটা চাবাবে এবং কিছুটা তার পেটের ভিতরে ঢুকে যাবে এবং অনেক সময় পাখি কি করে প্লাস্টিক খেয়েও ফেলে। এতে হয় কি আমাদের পাখির হজম প্রক্রিয়া সমস্যা হয়ে যায় এবং আস্তে আস্তে পাখিরা বিভিন্ন ধরনের রোগ আক্রান্ত হয়ে ফলশ্রুতিতে মারা যায়। তাই আমরা চেষ্টা করব পাখির জন্য যে খেলনাগুলো আছে এগুলো আমরা কাঠের তৈরি যে খেলনাগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করবো, এতে করে পাখির যে চাবানের যে অভ্যাসটা এগুলো সুন্দর থাকবে এবং অযথা পাখির আপনার পালক তোলা, বাচ্চাদেরকে কামড়ানো বা নিজেকে ফেদার প্লাকিং করে খেলা এগুলো কিন্তু আর করবে না যদি আমরা এই ধরনের বিষয়বস্তুগুলো পাখিকে দিতে পারি। আর প্লাস্টিকের খেলনা যদি দিতে হয় তাহলে অবশ্যই ফ্রুট গ্রেডের যে প্লাস্টিকের খেলনাগুলো আছে, ভালো মানের যে প্লাস্টিকের খেলনাগুলো আছে এবং পাখির যে ভালো মানের খেলনা যেগুলো আপনারা নেট থেকে বা ইউটিউব থেকে আপনারা খুব সহজে পেতে পারেন, ভালো মানের খেলনা আমরা পাখিকে দেওয়ার চেষ্টা করবো, এতে করে পাখি সুস্থ সবল এবং সুন্দর থাকবে। আজকের এই ভিডিওটা একটু লম্বা হবে, যাদের ধৈর্য আছে তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে পারেন। আর যদি আপনার কাজ থাকে তাহলে কিন্তু আপনি আপাতত ভিডিওটি স্টপ করে কাজটা শেষ করে পরবর্তীতে ফ্রি সময় পাখি এই ভিডিওটা আপনি দেখে নিতে পারেন যে কি ধরনের ভুলের কারণে আমাদের পাখিগুলো মারা যায় বা আমরা যে ভুলের কারণে আমাদের পাখির জীবন হানিগুলো হয়ে থাকে। আশা করি এই ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে আরও অন্যরা জেনে উপকৃত হতে পারে। তো 4 নম্বর যে পয়েন্ট আছে সেটা হচ্ছে সিড মিক্স দেওয়া, অর্থাৎ পাখির খাবার দেওয়া। এই যে পাখির যে খাবার দেই, অনেকে আমরা এক ধরনের খাবার দিই, আমরা প্রায় সময় লক্ষ্য করি যে আপনার ফেসবুক বা বিভিন্ন রকম যে পাখির গ্রুপগুলো আছে এগুলোর মধ্যে যে পাখির যে অসুস্থতা হয় না, এই অসুস্থতার সময় দেখা যায় যে সিনিয়র বড় ভাই বা যারা বড় বড় ব্রিডার বা যারা ভেট ডাক্তার আছে তারা যখন দেখতে চায় যে আপনি কি খাওয়াচ্ছেন তখন দেখা যায় যে এক ধরনের সিড মিক্স তারা পাখিকে খাওয়াচ্ছে, হয় চীনা খাওয়াচ্ছে হয় কাউন খাওয়াচ্ছে। কারণ চীনা এবং কাউন হচ্ছে পাখির ভাতের মতো, আমরা যেরকম ভাত খেয়ে জীবন রক্ষা করি পাখির জন্য চীনা এবং কাউন হচ্ছে ভাত। এটা খেয়ে শুধুমাত্র পাখি তার জীবন রক্ষা করতে পারে কিন্তু পাখি তার স্বাস্থ্য ঠিক রাখতে পারে না, পাখির তার যে বডি ফিটনেস সেটা কিন্তু ঠিক রাখতে পারে না। তাই পাখির যে সিড মিক্সের ক্ষেত্রে আমাদের গুরুত্ব আরোপ করতে হবে এবং পাখি দেখবেন যে বিভিন্ন সিজনে বিভিন্ন ধরনের সিড মিক্স কিন্তু পাখি প্রকৃতিতে খায়। অনুরূপভাবে আমরা যখন যে খাঁচায় পাখি পালি আমাদেরও কিন্তু দায়িত্ব পাখিকে সিজন ওয়াইজ বিভিন্ন ধরনের সিড মিক্স পাখিকে প্রোভাইড করা এবং সমস্ত রকম পুষ্টিগুণ সমৃদ্ধ সিড মিক্স কিন্তু পাওয়া যায়। চাইলেই কিন্তু আপনারা একটু গুগল ঘাটাঘাটি করলে বা একটু যদি আপনার ফেসবুক ঘাটাঘাটি করেন কিংবা একটু যদি আপনারা ইউটিউব দেখেন তাহলে কিন্তু অনায়াসে বিভিন্ন ধরনের সিড মিক্সের ভিডিও আপনারা পেতে পারেন। আর আপনারা যদি চান আমি সিড মিক্সের ভিডিও বানাবো
কমেন্ট করে দিন, ইনশাল্লাহ সিড মিক্সের ভিডিও পেয়ে যাবেন। তো যেটা বলতেছিলাম যে এই সিড মিক্সের উপরে বা এই পাখির খাদ্যের উপরে কিন্তু পাখির স্বাস্থ্যটা নির্ভর করে। আর আমরা নতুন হই বা পুরাতন হই, এই ভুলটা কিন্তু আমরা প্রায় সময় করে থাকি। সেটা হচ্ছে আমরা আমাদের পাখিকে এক ধরনের সিড মিক্স দিয়ে দেই, বিভিন্ন ধরনের খাবার পাখিকে প্রোভাইড করি না। ফলশ্রুতিতে আমাদের পাখি কি হয়, বিভিন্ন ধরনের আপনার রোগে পতিত হয়, বিভিন্ন ধরনের সমস্যায় হয়ে আমাদের পাখির স্বাস্থ্যহানি ঘটে, পাখি ঠিকমতো ব্রিড করে না এবং ফলশ্রুতিতে আমাদের পাখিটা মারা যায় শুধুমাত্র সিড মিক্সের ভুলের কারণে। 5 নম্বর যে মিস্টেকটা আমরা করে থাকি সেটা হচ্ছে পাখিকে আপনার সামাজিকভাবে গড়ে তুলতে না পারা। অর্থাৎ এই ক্ষেত্রেটা বা এই পয়েন্টটা বেশিরভাগ ক্ষেত্রে তাদের জন্য প্রযোজ্য যারা টেম পাখি পালন করি আমরা। অর্থাৎ আমাদের এক জোড়া কোকাটেল থাকতে পারে, এক পিস কোকাটেল থাকতে পারে, সানকনিও থাকতে পারে, ম্যাকাও থাকতে পারে, আপনার কাকাটু থাকতে পারে, নর্মাল যে আপনার যে বাজারি গড় সেটাও কিন্তু খুব ভালো টেম হয়, কিংবা আপনার যে গ্রিন চেক কনিওর আছে, এই ধরনের কনিওর পাখিগুলো, কিংবা লাভবার্ড যারা আমরা টেম করি, এই ধরনের পাখিকে যখন আমরা টেম করি তখন কিন্তু তাদেরকে নিয়ে মাঝে মধ্যে একটু আউটসাইডে যাওয়া, তাদেরকে কাঁধে নিয়ে একটু বাইরে ঘুরতে যাওয়া, মানুষের সাথে ইন্টারেক্ট হওয়ার, অবশ্যই পাখির যাতে উড়ে না যায় বা অন্য কোনো পাখি বা অন্য কোনো প্রাণী যাতে পাখিকে আক্রমণ না করে সেই সেফটিটা কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এতে হয় কি, পাখি যখন নাকি আপনার বাহিরে যাবে, পাখি সোশ্যাল হয়ে যাবে, সামাজিক হয়ে যাবে, ফলশ্রুতিতে পাখি আপনার কি পাবে না, ভয় পাবে না। অনেক সময় দেখা যায় যে আমরা পাখিকে সামাজিক করতে পারি না। পাখি যখন নাকি অনেকগুলো মানুষ দেখে বা বিভিন্ন ধরনের পশু পাখি দেখে তখন কিন্তু সে কিন্তু থরথর করে কাঁপে বা ছটফট করে, ফলশ্রুতিতে পাখির কিন্তু অনেক সময় হার্ট অ্যাটাক হয়ে যায় এবং ফলশ্রুতিতে আমাদের এই শখের টেম করা পাখি কিন্তু মারা যেতে পারে। তাই পাখিকে যখন আমরা টেম করব তখন কিন্তু আমরা যে পরিবারের যে সদস্য আছি, ছোট বাচ্চারা আছি বা আমরা যারা আছি, তারা কিন্তু এক রুমের মধ্যে রেখে পাখিকেটাকে একটা জায়গায় রেখে গল্প করতে পারি। কিংবা পাখিকে যখন আমরা বাহিরে গেলাম, বিশেষভাবে যখন আমরা মাঠের দিকে গেলাম, তখন কিন্তু আমরা একটু পাখিটাকে কাঁধের উপরে নিয়ে একটু বাইরে যেতে পারি। তো হয় কি, পাখি বাহিরের পরিবেশটার সাথে পরিচিত হবে, পাখি মানুষ দেখবে, তার মধ্যে ভয়গুলো দূর হবে এবং একটা সময় এই পাখির সাথে আপনি যে কোনো জায়গায় ছেড়ে রাখতে পারবেন এবং তার সাথে আপনি দীর্ঘ একটা বন্ধন তৈরি করে দীর্ঘদিন আপনি তাদের সাথে থেকে যেতে পারবেন এবং পাখি খুবই ভালোভাবে আপনার সাথে থাকবে। তো এই যে সময় না দেওয়া, অর্থাৎ পাখিকে আমরা বাহিরে না নিয়ে যাওয়া কিন্তু আমাদের একটা প্রচন্ড ভুল হয়ে থাকে। তো এই যে বাহিরে নেওয়ার সাথে সাথে আমাদের আরেকটা যে আপনার ভুল আমরা করে থাকি সেটা হচ্ছে পাখিকে সঠিকভাবে আপনার কি করা, সময় না দেওয়া। সে পাখিটা হোক আপনার টেম পাখি হোক, হোক আপনার আপনার ব্রিডিং পাখি হোক, আপনি যদি পাখিকে ঠিকমতো সময় না দেন তাহলে পাখির সাথে যে আপনাদের বন্ডিং, এটা কিন্তু তৈরি হবে না। এই বন্ডিং তৈরি হওয়া না গেলে আমাদের পাখির থেকে কিন্তু আমরা সুন্দর এবং সঠিকভাবে কিন্তু ব্রিড নিতে পারবো না বা পাখিকে কিন্তু ঠিকমতো টেম করতে পারবো না। তো আমরা যারা নতুন বা পুরাতন আছি, পুরাতন যারা আছে তারা তো অবশ্যই পাখির সাথে একটা সুন্দর ইন্টারেক্ট করে, একটা বন্ডিং সিস্টেম করে ফেলছে তার খাঁচার মধ্যে। দেখবেন যে যারা পাখি পালে তারা দেখবেন যে খাঁচার সামনে যদি কোনো থাল নিয়ে, শাক নিয়ে বা সফট নিয়ে যায়, তখন কিন্তু পাখি কিন্তু তাদের মধ্যে কিন্তু অন্যরকম চাঞ্চল্যতা দেখা দেয়। এটা কেন হয়েছে? এই যে পাখি সবসময় তার যে যে খাবার দেয়, যে তাকে ভালোবাসে, সে কিন্তু বুঝতে পারে যে এই লোকটা তাকে ভালোবাসতেছে, তাকে খাবার দিচ্ছে, তখন দেখবেন তার মধ্যে অন্যরকম উৎফুল্ল হয়ে যায়। আমাদের বাসায় যখন নাকি আমরা যাই, তখন আমাদের যারা ছোট ভাই বোন বাচ্চারা থাকে, তখন দেখবেন যে আমাদেরকে দেখলে সে যেরকম খুশিতে আত্মহারা হয়ে যায়। পাখির যে নাকি নিয়মিত খাবার দেয় তার কাছে গেলে বা সে যখন সেখানে যায়, তার কিন্তু পাখির মধ্যে কিন্তু অন্যরকম চাঞ্চল্যতা সৃষ্টি হয় এবং এই চাঞ্চল্যতা তারাই অনুভব করতে পারে, তারাই উপলব্ধি করতে পারে যাদের সাথে পাখির একটা বন্ডিং আছে। এবং এই বন্ডিংটা দিতে হবে পাখির দীর্ঘায়ুর জন্য, পাখির থেকে ভালোভাবে ব্রিড নেওয়ার জন্য। এবং এই বন্ডিং তৈরি করতে হলে পাখিকে সময় দিতে হবে, অন্তত পক্ষে প্রতিদিন আধা ঘন্টা আপনাকে সময় দিতে হবে। এছাড়া পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করার জন্যেও এবং তার আগাম রোগ আমরা ধরতে পারি এবং পাখির কি সুবিধা অসুবিধা আছে সেইটা জানার জন্যও কিন্তু আমাদেরকে পাখিকে সময় দিতে হবে। আর এই পাখিকে সময় না দেওয়াও কিন্তু আমাদের বড় ধরনের ভুল, যা 6 নম্বর। 7 নম্বর যে ভুলটা আমরা করে থাকি আমাদের পাখির ক্ষেত্রে, বিশেষ করে টেম পাখির ক্ষেত্রে, সেটা হচ্ছে পাখির পাখনাগুলো কেটে দেয় যাতে পাখি উঠতে না পারে। এটা কিন্তু পাখির সাথে এক ধরনের অন্যায় আচরণ করা, কারণ সে প্রকৃতিভাবেই সে উঠতে চায়। এমনিতে আমরা তাকে কেস বার্ডের কারণে আমরা তাকে খাঁচার মধ্যে রাখি বা ঘরের মধ্যে রাখি, তার উপরে যদি আমরা তার যদি পাখনা দুটি কেটে দেই, তাহলে এটা কত ধরনের অমানবিক আচরণ হয়ে থাকে। এটা আসলে আমি ব্যক্তিগতভাবে মনে করি, অনেকে হয়তো আমার সাথে আপনার একমত নাও হতে পারেন, তবে আমি এই পাখনা কাটার আপনার বিপরীতে বা এটার পক্ষে মতবাদ আমার না। আমরা যদি পাখিকে টেম করতে চাই, পালন করতে চাই, তাহলে অবশ্যই বদ্ধ ঘরের মধ্যে, অর্থাৎ যখন আমরা পাখিকে ছেড়ে দিব, একটু দরজা জানালা কষ্ট করে বন্ধ করে নিব আর গরমকালে আমরা ফ্যানটা অফ করে নিব, তাহলে কিন্তু আমাদের পাখি
ফ্যানের সাথে বাইরে লেগে মারা যেতে পারে। অযথা পাখির এই পাখনাগুলো কেটে পাখিকে কষ্ট না দিয়ে পাখিকে ছেড়ে সুন্দরভাবে ঘরের মধ্যে পালা যায় এবং পাখি পাখনা না কেটেও কিন্তু ছোটবেলার থেকেও কিন্তু আমরা আমাদের পাখিকে সুন্দরভাবে টেম করতে পারি, যা পরবর্তীতে আমাদের সাথে পাখির একটা সুন্দর বন্ডিং তৈরি করে এবং পাখি সুন্দরভাবে বাঁচে। এই ভুলগুলো আমাদের করা যাবে না, অযথা পাখিকে এই পাখনা কেটে কষ্ট দেওয়া যাবে না। 8 নম্বর যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে, যারা আমরা ব্রিডার আছি, এই আমাদের ব্রিডার কর্তৃক এই ভুলটা আমরা প্রায় সময় করে থাকি। সেটা হচ্ছে বেশি বেশি বাচ্চা নেওয়ার কারণে আমরা পাখিকে বিভিন্ন ধরনের উত্তেজক ওষুধ খাওয়াই, অর্থাৎ সে যাতে দ্রুত ডিম পারে, সে যাতে দ্রুত মেটিং করে। এই যে সে দ্রুত মেটিং করবে, দ্রুত ডিম পারবে, তার জন্য আমরা পাখিকে বিভিন্ন ধরনের হরমোন জাতীয় ঔষধ বা হরমোন জাতীয় খাবার আমরা কিন্তু পাখিকে দিয়ে থাকি। ফলশ্রুতিতে আমাদের পাখির ব্রিডিং এজ না হওয়ালেও আমাদের পাখি ডিম পাড়ার দিকে আগ্রহ, আমাদের পাখি মেটিং এর পরে আগ্রহ হয়। এতে যে আমরা পাখির কি ধরনের ক্ষতি করতেছি এটা আসলে আমরা মানে একটু চিন্তা করলে আমরা বুঝবো যে একটা ছোট পাখি বা একটা পাখির একটা ধরেন পাখির আপনার ব্রিডিং এজ, একটা ককাটেল পাখির ব্রিডিং এজ হচ্ছে আপনার প্রায় 18 থেকে 22 মাসের মধ্যে আমরা কি করি, এটাকে বিভিন্ন ধরনের হরমোন ওষুধ খাওয়া, বিভিন্ন ধরনের আপনার পদ্ধতি গ্রহণ করে 12 থেকে 15 মাসের মধ্যে থেকে এটা থেকে আমরা ব্রিড নিতে চাই। তাহলে এই যে অল্প বয়সে পাখিগুলো যখন ব্রিড করতেছে, তার স্বাস্থ্যটা কেমন থাকবে, সে তার বাচ্চাকে কিভাবে খাওয়াবে এবং দীর্ঘদিন যে আপনার সাথে থাকবে বা দীর্ঘদিন যে আপনাকে ব্রিডিং দিবে সেটা কিভাবে করবে। কারণ আমি তো তার যে জীবনী শক্তিগুলো তখনই নষ্ট করে ফেলতেছি। কারণ এই যে আপনার বিভিন্ন ধরনের উত্তেজক ওষুধগুলো খাওয়ালে বা বিভিন্ন ধরনের আপনার ব্রিডিং ফর্মুলা ইউজ করলে পাখির যে হরমোনাল যে ডিসঅর্ডারগুলো তৈরি হয় বা পাখির যে মানসিকভাবে যে বিভিন্ন রকম পরিবর্তনগুলো হয়, ফলশ্রুতি এগুলো দীর্ঘমেয়াদী সমস্যা হয়। এবং অনেক সময় দেখা যায় যে পাখিটা আপনাকে 10 বছর ডিম বাচ্চা দেবে, সেই পাখিটা 2 থেকে 3 বছরের মধ্যে মারা যায়। আপনি নিজে একটু ক্যালকুলেশন করে দেখবেন, যে পাখিটা আপনাকে 7 থেকে 10 বছর ডিম বাচ্চা দিত, সেই পাখিটা 2 বছর যদি একটানে ডিম বাচ্চা দেয়, কতটা লাভ আপনার হয়েছে এবং কতটা কি হয়েছে আপনি একটু চিন্তা ভাবনা করে দেখবেন। তাই এই ভুলগুলো করা যাবে না। পাখিকে প্রপারভাবে, প্রপার পদ্ধতিতে সঠিকভাবে বড় করে এবং সঠিক আপনার ভিটামিন সাপ্লিমেন্ট খাবার দাবার দিয়ে বড় করে সঠিক এই যে পাখির থেকে কিন্তু আমাদের কি করতে হবে, ব্রিড নিতে হবে। আর ব্রিডিং এজ রিলেটেড কিন্তু ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন, ডেসক্রিপশন এবং আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে। তো এই ভুলটা আমরা নতুন হই বা পুরাতন হই, এই ভুলটা কিন্তু আমাদের মোটেও করা যাবে না, যে পাখিকে বিভিন্ন ধরনের যে ব্রিডিং সাপ্লিমেন্ট দিয়ে বা অতিরিক্ত ডিমের আশায় বা অতিরিক্ত ব্রিডিং এর আশায় অতিরিক্ত ওষুধ পাখিদেরকে দেওয়া যাবে না। এই ভুলটা পাখির জীবন নাশ করে ফেলে। 9 নম্বর যে ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে আমরা পাখিকে ফ্লাইং দিতে পারি না। আমি শুরুতেই কিন্তু আপনাদের একটা পয়েন্ট নিয়ে আলোচনা করছিলাম, সেটা হচ্ছে খাঁচার সাইজ। অর্থাৎ এই খাঁচার সাইজের উপরে কিন্তু নির্ভর করবে আমাদের পাখির ফ্লাইং কেমন হবে। আর এই পাখির ফ্লাইং যত ভালো হবে, পাখির স্বাস্থ্যগত দিক থেকে সে ফিট থাকবে, পাখি সুস্থ সবল থাকবে। আর সুস্থ সবল পাখি স্বাভাবিকভাবেই দীর্ঘায়ু হয়। আর দীর্ঘায়ু পাখির সাথে আপনি দীর্ঘ সময় খেলাধুলা করতে পারবেন, বন্ডিং রাখতে পারবেন। আর যারা আমরা ব্রিডিং করাই তারা কিন্তু দীর্ঘ সময় ব্রিড নিতে পারি। তাই পাখিকে ফ্লাইট দিতে হবে। বিশেষ করে আপনার চর্বি যে সমস্ত পাখির হয়ে যায়, এটার তো ফ্লাইটের কোনো বিকল্প না। আপনি যতই ওষুধ খাওয়ান না কেন, পাখির যদি ফ্লাইট না থাকে বা ফ্লাইং করতে না পারে, তাহলে কিন্তু চর্বি কাটবে না। এছাড়া আপনার যে আমরা যদি গোল্ডিয়ানে ফিন্স পালন করি, তার জন্য তো মিনিমাম আপনার ফ্লাইং দিতেই হবে, তা না হলে সে আপনার স্ট্রেসে আসবে, তার ডিম আটকে যাবে। এছাড়া আপনার যে আপনার কি বলে বাজারিঘর পাখি আছে, বিশেষ করে লাভবার্ড পাখি আছে, এটার কিন্তু ফ্লাইং আপনাকে দিতে হবে, তা না হলেও এগ বাইন্ডিং হওয়ার একদম সমূহ চান্স থাকে। তাই পাখিকে ফ্লাইং দিতে হবে। আর ফ্লাইং দিলে পাখি সুস্থ সবল থাকবে, সুন্দর থাকবে এবং পাখি দীর্ঘমেয়াদী আমাদেরকে সার্ভিস দিতে পারবে। তাই এই ধরনের ভুল আমাদের করা যাবে না। ছোট খাঁচায় বেশি পাখিও রাখা যাবে না বা পাখির জন্য ফ্লাইং না দেওয়াও আমাদের অন্যতম একটা ভুল। লাস্টের যে পয়েন্টটা আছে, এটা আমাদের ধরেন শতকরা 98%, 99% নিয়ে আমরা করে থাকি। এই ভুলটা আমরা শুধুমাত্র যারা নতুন আছে তারা তো করে থাকি, যারা পুরাতন আছে তারাও করে থাকি। এই ভুলটা কিন্তু আমরা এড়াই যেতে পারি না। এবং এই ভুলটার জন্য দেখা যায় যে আমাদের পাখি দীর্ঘমেয়াদী জীবন পায় না বা আমাদের পাখি দীর্ঘদিন আমাদের কাছে থাকে না, কিছুদিন পরে আমাদের কাছ থেকে চলে যায়। সেই 10 নম্বর ভুলটা যেটা আছে সেটা হচ্ছে আমাদের ভেট ডাক্তার দেখানো। অর্থাৎ পাখিকে নিয়মিত যে ডাক্তারের কাছে দেখাবো বা পাখির প্রতি যে ভালোবাসা থেকে যে পাখির যে রোগ প্রতিরোধ ক্ষমতাগুলো দূর করার জন্য আমরা যে ভেট ডাক্তারের সাথে যে আমরা আলোচনা করবো, এগুলো কিন্তু আমরা করি না। আমরা মনে করে ধর একটা পাখি কিনছি, 500-1000 টাকা, 2-3000 টাকা পাখি কিনছি, কি নেবো, কয়দিন থাকুক, ছেলে মেয়ে আনন্দ ফুর্তি করুক, আমি একটু ডিম বাচ্চা নেই, তারপরে মরে গেলে কি হবে।
কিন্তু ভাই আপনার অবহেলার কারণে একটা পাখি যদি মারা যায়, এটার কিন্তু কৈফিয়ত আপনাকে আজ না হোক কাল কোনো না কোনো জায়গায় আপনাকে দিতে হবে। আপনি যদি ধর্মে বিশ্বাসী হয়ে থাকেন, অবশ্যই মৃত্যুর পরে আপনাকে এইটার জবাবদিহিতা করতে হবে যে আপনার জন্য একটা প্রাণী মারা গেছে। তাই আপনার কাছে যে প্রাণীটা আছে সেই প্রাণীর দেখভাল আপনাকে অবশ্যই করতে হবে। আর সেটা কি নিয়মিত ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, অর্থাৎ ভেট ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। আমরা পাখিটা ছোট হোক বড় হোক, অর্থাৎ আপনার ফিন্স থেকে ম্যাকাও পাখি হোক না কেন, এই পাখিগুলোকে নিয়মিত যদি আমি ডাক্তারের কাছে নিতে পারি বা ভেটের কাছে নিতে পারি বা আমরা যদি একটু তাদের সাথে আলোচনাও করতে পারি, তাহলে কিন্তু আমাদের পাখির যে অযথা রোগ আক্রান্ত হয় বা পাখির যে বিভিন্ন ধরনের সমস্যাগুলো হয়, এই সমস্যাগুলো কিন্তু আমরা সহজে অ্যাভয়েড করতে পারি এবং পাখির কিন্তু সুস্থ এবং দীর্ঘায়ু আমরা তৈরি করতে পারি। আর স্বাভাবিক যে মৃত্যুগুলো আছে, এই মৃত্যুর তো কারো হাত নাই, কিন্তু আমাদের দোষে যদি কোনো পাখির মৃত্যু হয়, এটা কিন্তু আমাদের দায়িত্ব এবং আমাদের উপরেই বর্তায় যে আমাদের কারণে আমার পাখিরা মারা গেছে। তাই এই ভুল করা যাবে না যে আমাদের কারণে আমাদের পাখিগুলো মারা যায়, এই জন্যে আমাদের পাখিকে নিয়মিত ভেট দেখাতে হবে। এতক্ষণ যে আমি বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করলাম, পয়েন্ট আকৃতিতে যে আমরা বিষয়গুলো আলোচনা করলাম, এই ভুলগুলো কিন্তু আমি আপনি সবাই করে থাকি এবং একসময় যারা আমরা পাখির প্রতি ভালোবাসার থেকে নতুনভাবে শুরু করছি, আমরা নতুন অবস্থা আমাদের বেশি হয়েছে, এখন আমরা পুরাতন হয়ে গেছি বা যারা পুরাতন আছে তাদেরও কিন্তু এই ধরনের ভুলের টুকটাক হয়ে যায়, কিন্তু তারা বুঝতে পারে এবং পরবর্তীতে তারা কি করে এটাকে শুধরায় নেয়। কিন্তু আমাদের যাদের পাখি নতুন আমরা পালন করছি, আমরা কিন্তু প্রায় সময় এই ভুলগুলো করে থাকি, ফলশ্রুতিতে আমাদের পাখিগুলো মারা যায়, পাখিগুলো নষ্ট হয় এবং আমরা পাখির যে ভুলগুলো আমরা করি এগুলো আমরা সঠিকভাবে জানার চেষ্টাও করি না। আমার অনুরোধ থাকবে আপনারা এই ভিডিওটা যদি স্কিপ করে দেখে থাকেন, দয়া করে পুনরায় ভিডিওটা দেখবেন। আশা করি এই ভুলগুলো যদি আমরা না করি এবং এই ভুলগুলো থেকে যদি আমরা আমাদের পাখিকে বাঁচায় রাখতে পারি, তাহলে আমি পাখিকে টেম করি না কেন, আমি পাখিকে ব্রিডিং করি না কেন, আমরা দীর্ঘদিন পাখির সাথে থেকে আমরা ব্রিডিং নিতে পারবো এবং পাখির টেম পাখির সাথে খেলাধুলা করতে পারবো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। চ্যানেলের সোশ্যাল মিডিয়ায় যদি জয়েন না করে থাকেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এখনই জয়েন করে নিন। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। টাটা, আসসালামু আলাইকুম।